হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল রাইডার জয়। তো শুভ সন্ধ্যা জানিয়ে সবাইকে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা মেনলি যে টপিকের উপরে হবে, আমি কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম তোমাদেরকে, সেটাতে আমার এইচ6 লেজেন্ডের মানে ক্যামেরা আমি নিয়েছি, সেটাই পারপাসে ভিডিও করেছিলাম। তো আজকে ভিডিওটা হবে এইচ6 লেজেন্ড আমি হেলমেট মাউন্ট করে ফেলেছি। ঠিক আছে, তো এই আমার হাতে হেলমেট। ঠিক আছে, এই দেখতে পাচ্ছ ক্যামেরা, এই যে মাইক অ্যাডাপ্টার আমি ব্যবস্থা করেছি। তো এই মাইক অ্যাডাপ্টারটা আমি কোথা থেকে পেয়েছি না পেয়েছি সেটা আমি তোমাদের অবশ্যই জানাবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে, এই মাইক অ্যাডাপ্টারটা বয়ার মাইক ছিল আমার কাছে। দেখতে হবে যে হেলমেটে বয়ার স্টিকার দেওয়া আছে, এই বয়ার মাইকটা কিন্তু এটাতে সাপোর্ট করছে না। এটার জন্য মাইক একটা লাগবে, সেটা আমি পরে জোগাড় করবো। এখন তো অনলাইনে অর্ডার দিয়েছি, সেটা আসতে 2-4 দিন সময় লাগবে। তো আপাতত আমি একটা ছোটোখাটো জোগাড় বুদ্ধি লাগিয়ে আমি অ্যাডাপ্টারটা টেস্ট করছি, অ্যাডাপ্টারটা কাজ করে। তো তো আজকে ভিডিওটা হবে এই যে আমি এসজেকে লেজেন্ডে আজকে ফার্স্ট মোটো ব্লগিং শ্যুট করতে বেরোবো। তো কেমন হচ্ছে না হচ্ছে সেটাই আমি তোমাদের জানাবো। তো এই দেখো আমি যেভাবে সেট আপটা করেছি আর কি, খুব সহজে এবং খুব অল্প খরচের মধ্যে করেছি। এই যে সিল দিয়ে সিল করেছি এই যে এই মাউন্টগুলোকে। তো এই মাউন্টগুলো আমি আগে মানে যেহেতু মোবাইলে ইউজ করতাম, তো মোবাইলে যখন ইউজ করতাম তখনই আমার এই মাউন্টগুলো ছিল। তো এই মাউন্টগুলোকে আমি জাস্ট সিল দিয়ে ফিক্স করেছি, তাদের নড়াচড়া ভয়টা থাকছে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে মোটো ব্লগিংয়ে চলো, ওখানেই কথা হবে বাকি কথা। তো সন্ধে হয়েছে, এই ক্যামেরার কোয়ালিটিটা বেশ ভালোই বোঝা যাবে যে লো লাইটের পারফরমেন্স কীরকম। এই ইঞ্জিনের চেক লাইটটা আমার প্রবলেম দিচ্ছে কাল থেকে, জানি না কীরকম কী সাউন্ড আসছে, উইন্ড নয়েজ কীরকম কী আসছে। আসল কথা, এটার জন্য যে মাইক লাগবে, এটা আমার কাছে কিন্তু এখন মাইকটা সেটা নেই। তো যাই হোক, এই অ্যাডাপ্টারটা আমি কোথা থেকে পেয়েছি? ওই অ্যাডাপ্টারটা আমি সত্যি কথা বলতে, আমি দুর্গাপুরে থাকি, আমাদের দুর্গাপুরে সমস্ত দোকান আমি ঘুরে ফেলেছি, কোনো দোকান আমি পাইনি। অ্যামাজন, ফ্লিপকার্ট, কোথাও এটা কোনো অনলাইন শপিং সাইটেও এটা পাওয়া যাচ্ছিলো না। তো আমি এটাকে পেয়েছি হচ্ছে রাইডার্স অ্যান্ড ব্রাদার্স নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের যে ওনার অজয় সিং, সেই দাদাই অ্যাডাপ্টারটা বানায়। তো সেই দাদার কাছে আমি অ্যাডাপ্টারটা জোগাড় করেছি, অর্ডার করেছিলাম অনলাইনে। তো অ্যাডাপ্টারটা সত্যিই কাজ করছে। ঠিক আছে, তো ওই দাদা যদি আমার ভিডিওটা দেখে থাকে, তো দাদা ধন্যবাদ। হলো মোটামুটি আমাদের টাউনশিপের একটা ছোট ট্যুর হয়েই যাচ্ছে। এই যে আমাদের টাউনশিপে আমার একটু ঠান্ডাও লেগেছে, কাশি হচ্ছে। দেখি আমাদের আড্ডাখানাতে সব বন্ধুবান্ধবরা কী করছে। তো বন্ধুরা, এই যে উদিত আমার রাইড পার্টনার। তো ক্যামেরাটা নেওয়ার পরে উদিতের এটা জানানো হয়নি তোমাদেরকে। তো উদিত বল, ক্যামেরাটা কি নিয়ে কি মতো পারতো? খুব সুন্দর, দারুণ, খুশি? ঠিক আছে, एडाप्टर के लिए स्पेशली थैंक्स जनाए राइडर्स एंड ब्रदर्स का जो चैनल का ओनर है भैया। आप अगर देख रहे हो वीडियो तो आपको बहुत बहुत शुक्रिया, आपने हमको ये माल भेज दिया। तो अभी मेरा काम चल रहा है। मेरा हिंदी बहुत ख़राब है, तो अगर बुरा लगा तो सॉरी। ठीक है, चलिए थैंक यू भैया, आपकी वजह से हमको ये एडाप्टर मिल पाया। तो বন্ধুরা দ্বিতীয়বার ভিডিওটা শ্যুট করছি আর কি। আমরা যেখানে আড্ডা মারি সেখানে এসে উদিতকে নিলাম, এবার একটু বাজার যাব। তো ব্যাপারটা হচ্ছে, এটা যে তোমরা দেখতে পাচ্ছ ইঞ্জিন চেক লাইটটা, এটা কালকের থেকে অন হয়ে আছে। তো আমি টাইম পাচ্ছি না শোরুমে যাওয়ার। শোরুমে গেলে, এটা আগেও হয়েছিল, তো শোরুমে গেলে যেটা ওরা আর কি করে, কি বেশ একটা ভাল্ব অ্যাক্টিভ হয়ে গেছে বলে, সেটা আমার খেয়াল পড়ছে না। তো এখানে দেখাতে পারবো কিনা যায় না, এখানে একটা ছোট্ট মতো, এই জায়গাতে ছোট্ট মতো একটা পার্টস আছে, ওটা চেঞ্জ করে। তো সেটা আমার ওয়ারেন্টিতেই হয়ে যায়, কিন্তু আমার সময় নেই বলে আমি যেতে পারছি না। দেখি কালকে যদি যেতে পারি তো যাবো। আর এক্সপালসার লাইট নিয়ে কী বলবো, এক্সপালসার অরিজিনাল যে স্টক হেডলাইটের আলো কি জঘন্য, সে তোমাদের বলে বোঝানো যাবে না। যারা এক্সপালসার ইউজ করছি আমরা, তারা প্রথম থেকেই জানি না 4V কী করেছে। 2V তো খুবই বাজে এক্সপিরিয়েন্স আমার। স্বপ্ন মার্কেট, ছোট্ট মতো মার্কেট যেখানে আমরা আড্ডা মারি। এরপরে আমার বাজার চলে যাবো, মামলা বাজার। তো এমনি সবই ঠিক আছে। ক্যামেরাটার কোয়ালিটিটা কেমন আছে তোমরা একটু বলো। কেমন এসডি দিয়ে আমার এই সন্ধ্যেবেলায় প্রথম ভিডিও শ্যুট করা। আর এর অরিজিনাল মাইক আমি যখন পেয়ে যাবো আর কি, যে মাইকটা আমি চাইছি, তখন তো অবভিয়াসলি মানে এর অডিও কোয়ালিটি খুবই ভালো হবে। তো এমনি ঠিকই আছে, শীত পড়ে গেছে, সেটা বোঝাই যাচ্ছে রাস্তাতে যে হ্যাঁ ঠান্ডা পড়েছে।
একটু অকওয়ার্ড লাগছে, আমি ক্যামেরা ফ্যামেরা নিয়ে শর্ট করে লোকালে তো ব্লগ বানাই না, আজকেই লোকালে বেরোলাম, জানি না পাবলিক কী ভাবছে কি না ভাবছে। তো চলো, এই যে মামরা বাজার শুরু হচ্ছে, তো শীতকাল বলেই কি এত ফাঁকা ফাঁকা। এই যে বাজারে টোটো অটো। আমি যখন প্রথম প্রথম এক্সপ্রেস নিয়েছিলাম তখন বাজারে ঢুকতে আমার খুব ভয় করতো, কারণ তার আগে আমি স্পোর্ট বাইক চালিয়েছি, তো সেগুলো সিটিং পশ্চার অনেক নিচু, তো বসার স্টাইল থেকে শুরু সবই আলাদা ছিল। আর এখন তো অভ্যেস হয়ে গেছে, কোনো ব্যাপার না, এখন আমার অন্য বাইক চালাতে অসুবিধা হয় বন্ধ, না। দোকান বন্ধ। তো চলো, এই যে মামলা বাজার যার দোকানে আসছিলাম সে দোকান এখনও খোলেনি, কেটে পড়ো তাহলে এখানে, আর বেশি ভিড়ে গিয়ে লাভ নেই, ডান দিকে চলে যাই। কিছু বলছিল পেছন? এটা মামলা বাজারের পেছন সাইড। মানে এক্সপলস নিয়েছিলাম তখন সবাই আমাকে বলতে, এক্সপলস নিয়েছি দুর্গাপুরে কী হবে, হ্যান হবে ত্যান হবে। ঠিক আছে, সবাইকে তো সব কিছু বোঝাতে পারবি না, তাই চুপচাপ থাকাটাই ভালো। হ্যাঁ, এদিকে একটু ঠান্ডা বেশি, আমিও ভুল করে চলে এলাম, কথা বলতে বলতে খেয়াল ছিল না। তো যাই হোক আর কি, ব্লগে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মানে চলে এলাম এত দূর। তো যারা আমার ভিডিও ডেইলি দেখো, ঠিক আছে, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি কিছুই জানতাম না ইউটিউব সম্বন্ধে, একটা টাইম আমার ইন্টারেস্টই ছিল না ইউটিউবের ব্যাপার, আমি জাস্ট বাইক নিয়ে ঘুরতে ভালোবাসতাম। তারপরে ইউটিউব করার কি ইচ্ছে হলো, তো যাই হোক অল্প স্বল্প ভিডিও করলাম এবং এডিটিং ফেডিটিং একটু শিখলাম, যেটা আমি কিছুই জানতাম না। তো তোমাদের সব ভালোবাসা পেলাম, তো রেসপন্স ভালোই পেলাম, তো ইচ্ছে হলো না একটু ভালো করে করা যাক, যাতে তোমরা দেখে অন্তত শান্তি পাও, কেন। তো তাই ক্যামেরাটাও নিয়ে ফেললাম। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন আর কি আমার চ্যানেলের নতুন ভিডিও দেখো, তারা সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করো, একটু সাপোর্ট করো। এবারে ক্যামেরা হয়ে গেছে, এবার ডেইলি ব্লগও পাবে, আর বেশ কিছু লং রাইড করব, আমি কিছু প্ল্যান আছে, আমার রাইডের কিছু প্ল্যান আছে। তো আমার কাজের জায়গাতে কিছু প্রবলেম চলছিল আর কি আমার কোম্পানিতে, তো সেই জন্য আমি ছুটিটাও নিতে পারছিলাম না আজ মাস 6 ধরে, তো তার জন্য কোনো রাইডও আমি করে উঠতে পারিনি। বুঝতেই পারছো বস, যেহেতু আমি এক জায়গাতে কাজ করি, তো আমাকে তো সেই জায়গাটাকে বজায় রাখতেই হবে এখন, তাই না। তো মোটামুটি তোমরা তোমাদের ভিডিওটা দেখার পর মতামতটা জানিও যে। আর মাইক অ্যাডাপ্টারটা দেখো, এই তোমরা ভয়েস যেটা শুনছো অ্যাডাপ্টারটার মাধ্যমেই, কিন্তু অ্যাডাপ্টারের যে মাইকটা ইউজ হচ্ছে সেটা কিন্তু কোনো মাইক নয়, এটা হচ্ছে একটা পাতি 100-150 টাকার হেডফোন, ঠিক আছে। হেডফোনের মাইক দিয়ে এটা হচ্ছে, তো বুঝতেই পারছো যখন একটা প্রপার মাইক আমি ইউজ করতে, এর কোয়ালিটি কতটা ভালো হতে পারে। আর এস জে ক্যামের অরিজিনাল মাইক যারা কিনবো ভাবছো আর কি ক্যামেরার সাথে, ভুলেও কেনো না, ওর মোটামুটি যারা ইউজ করেছে তাদের কাউকে জিজ্ঞেস করে নিতে পারো, কেউ স্যাটিসফাই নয়। অনেকক্ষণ ধরে বক বক করলাম, কেন? আসবি কখন? মুচিপাড়া বেরোবে? তো গাড়িটা? আচ্ছা, এমনি কোনো অসুবিধা নেই, আমরা যারা চশমা পরে রাতের বেলা রাইড করলে একটাই প্রবলেম, সামনে দিয়ে বাইক গেলে সে যদি আপার মেরে রাখে আপার লাইটটা, তো ব্যাস চোখে প্রচণ্ড আলো লাগে। তো চলে এলাম আড্ডার জায়গাতে, কিছুক্ষণ বসে বাড়ি চলে যাবো। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তার জন্য তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ। তো ব্যাপারটা হচ্ছে, তোমাদেরকে যে ইনফরমেশন আমি দিতে চাই এবং তোমরা যে ইনফরমেশনের জন্য ভিডিওটা দেখছো, সেটা হচ্ছে HJ6 লেজেন্ডের ভিডিও কোয়ালিটি তোমরা দেখে নিয়েছো, লো লাইটে কীরকম পারফরমেন্স করে, ভিডিও স্টেবিলিটি কীরকম আছে, ঠিক আছে, মোটামুটি তোমরা দেখে সেটা বুঝে গেছো। তোমরা সবার মনে, আমার মনেও যে প্রশ্নটা ছিল যে HJ6 লেজেন্ডের মাইক অ্যাডাপ্টার কোথায় পাবো, তো সেটা আমি কীভাবে জোগাড় করছি, আর এটা তোমাদেরকে আমি ভিডিওতেও বলেছি যদিও, তাও আমি তোমাদেরকে একটু ভালো করে এটা দেখিয়ে দিই যে অ্যাডাপ্টারটা কীরকম দেখতে হয় এবং এর কী কাজ আছে। আমার মনে হয় এটা একটু ভালো করে বুঝিয়ে দেয়, তাই আমি রাইড করে এসে জাস্ট এই ভিডিওটা বানাতে শুরু করলাম। এটাকে আমি এখনই এডিট করে তারপরে আমি আপলোডে বসাবো, তো তোমরা দেখে নাও। এই হচ্ছে সেই অ্যাডাপ্টার। আগে সবার প্রথমে দেখায় আমার মানে হেলমেটটা, এই যেমন দেখো ভাই, খুব সস্তায় হেলমেট, ঠিক আছে। এই যে ক্যামেরা, আমি হেলমেটে আপডেট করবো নিজেকে, কারণ হেলমেটটা শুধুমাত্র সোয়াবের জন্য নয়, সেফটি পারপাসে, তো আমি করবো। এখন আমি অস্থায়ীভাবে এটা করেছি, পরে আমি স্থায়ীভাবে একটা ভালো আপডেটে যাব। তো যাই হোক, এই হচ্ছে আমার HJ6 লেজেন্ড অ্যাকশন ক্যাম। এটা যখন আমি মোবাইলে মোটো ব্লগিং শুরু করেছিলাম, তখন আমি এই অ্যাটাচমেন্টগুলো কিনেছিলাম, এগুলো অ্যামাজনে পেয়ে যাবে তোমরা। তো সেটা নিয়ে আমি কীভাবে ফিক্স করেছি দেখো, এইখানে এম সিল দিয়ে সিল করেছি, ঠিক আছে, এম সিল। তারপরে অ্যারারেট যে আঠাটা আছে 15 টাকা দাম,
ওটা নিয়ে সিল করেছি। এটাতে তাহলে কি হলো, এটা ফিক্স হয়ে গেল, এটার আর নড়াচড়ার কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো এটা তোমরা করতে পারো সস্তার মধ্যে। আর মাইক অ্যাডাপ্টারটা যেটা হচ্ছে, এই হচ্ছে সেই মাইক অ্যাডাপ্টার, ঠিক আছে। এই দেখো, আমি 3mm টেপের মধ্যে একটা চিঠি রেখেছি, এটা ওঠালে দেখি ওঠানো যায় নাকি, তোমাদের জন্য তো একটু করতেই পারি। হুম, এই হচ্ছে সেই মাইক অ্যাডাপ্টারটা, সরি একটু ভালো করে দেখাই। এই হচ্ছে সেই অ্যাডাপ্টারটা, ঠিক আছে। যদি একটু ক্যামেরার কাছে নিয়ে যায়, এই দেখো তার যেটা মাইকে মানে এসডি ক্যামে লেগে যাবে ক্যামেরাতে, ঠিক আছে। আর এটা দিয়ে তোমার দুটো আউটপুট বেরোচ্ছে, একটা চার্জিংয়ের আর একটা মাইকের জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা তোমরা অনলাইনে কোথাও পাবে না, কোনো শপিং সাইটে নেই, আশেপাশে কোনো দোকানেও পাবে না, কেননা এই পোর্টটা অনেক দিন আগেকার পোর্ট। এই পোর্টের এখন আর ইলেকট্রনিক্সের কোনো গ্যাজেটসই আসে না এসডি ক্যাম ছাড়া। তো এটা তোমাদেরকে তোমরা পাবে, সেটা হচ্ছে ইউটিউবে রাইডার্স অ্যান্ড ব্রাদার্স নামে একটা চ্যানেল আছে, ঠিক আছে। তো সেই চ্যানেলের যে ওনার অজয় সিং, ওই দাদাই এই অ্যাডাপ্টারটা বানায়। তোমরা চাইলেও তোমরাও ওনার কাছ থেকে বাই করতে পারো। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওনার আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে দিয়ে, সত্যি ওটা কাজ হচ্ছে। আর এটার সাথে যে মাইক লাগে, এটাতে কিন্তু বোয়া মাইক সাপোর্ট করে না, ঠিক আছে। তো ওনার এটার সাথে উনি একটা মাইক আমাকে সাজেস্ট করেছেন, ওটা আমি অনলাইনে অর্ডার করেছি, আসতে এখন 3-4 দিন টাইম লাগবে। তো আমি মানে অ্যাডাপ্টারটা টেস্ট করার জন্য আমার কাছে তো কিছু বিকল্প ছিল না লোকাল মার্কেটে, সোমবার দিন আমি এটা কিনেছিলাম। এটা তোমার মাইক নয়, এটা হচ্ছে হেডফোন। আমি যে ভিডিওটা করলাম, মোটো ব্লগিংটা করছিলাম, তাতে এটাকে আমি মাইক হিসাবে ইউজ করেছি। তো এর যে ভয়েস কোয়ালিটি দেখেছো কতটা ভালো এসছে, অতটা নয়েসই আসে না, ঠিক আছে। তো এটাতে যদি এত ভালো হয়, যখন আমি মাইকটা নিয়ে নেবো তখন আশা করছি আরও ভালো হবে। তো এই জন্য ইনফরমেশন আমার মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিতে থাকো। অনেকদিন পর ভিডিও করছি, যদি ভুল ত্রুটি হয় সেটা মার্জনীয়। চলো, আজকের জন্য ভিডিওটা এইটুকুই থাক।